নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমরা এখন চললাম দমদম এয়ারপোর্ট থেকে শিলং যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ফ্লাইটটি ছাড়লো সকাল 10টা 10-এ, আর 12টায় আমরা শিলং এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আমাদের গাড়ি ছুটে চলেছে শিলং শহরের উদ্দেশ্যে, কিন্তু আমরা তার আগে দেখে নেব উমিয়াম লেকটি। উমিয়াম লেকটিকে সাধারণ মানুষরা এখানকার তারা বলে বড়াপানি। এই বড়াপানি বলার পেছনে রয়েছে একটি ইতিহাস। স্থানীয় বাসিন্দারা বলেন, এই বড়াপানি লেকটি যখন তৈরি হলো, দুই বোন এখানে বেড়াতে এসে হারিয়ে যায় এবং বড় বোনের চোখের জলেই তৈরি হয় এই উমিয়াম লেক। মেঘালয়ের এয়ারফোর্স এবং বিএসএফ অফিসাররা এবং স্টাফেরা নিত্যদিনে এই উমিয়াম লেকের জলই ব্যবহার করেন। এখানে আমরা স্পিড বোট রাইড করলাম, খুবই সুন্দর লাগলো। উমিয়াম লেকের পর আমরা এখন চলে এলাম ডনবক্স মিউজিয়ামে। মিউজিয়াম দেখে আমরা চলে এলাম শিলং শহরের সিটি হাট ধাবায় লাঞ্চ করতে। ধাবাটি অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এবং খাবারের গুণগত মান খুবই ভালো, পুলিশ বাজারের নিকটেই। আমরা হোটেল নিয়েছিলাম পুলিশ বাজার মার্কেটের মধ্যেই। হোটেলের নামটি হলো শৌরিয় ইন। নমস্কার বন্ধুরা, সকালবেলা দ্বিতীয় দিন আমরা বেরিয়ে পড়লাম শিলংয়ের সাইট সিইং দেখার উদ্দেশ্যে। প্রথমেই যাব এলিফ্যান্ট ফলস। এখানে 3টি ওয়াটারফলস রয়েছে। শিলং এসেছি কালকে, আজকে আমরা এখন চলে এসেছি এলিফ্যান্ট ফলসে সকাল 9টা এখন। ফলস দেখার পর আমরা চলে এলাম শিলং শহরের পিক ভিউ পয়েন্ট দেখতে। বন্ধুরা, এখানে আসার সময় অবশ্যই আপনারা নিজস্ব আইডি কার্ডটি সঙ্গে নিয়ে আসবেন।
এবার আমরা চললাম লেটলুম ক্যানিয়ন দেখতে। এই সবুজ উপত্যকাটি ওপর থেকে খুবই সুন্দর লাগে। খাসি কালচারের সেন্টার দেখতে চলে এলাম স্মিথ ভ্যালিতে। আমরা এখন চলে এসেছি শিলং সাইট সিনের শেষ গন্তব্য ওয়াটস লেকে ঘুরতে। এখানেও আপনারা বোটিং করতে পারেন, তবে খেয়াল রাখবেন এখানে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের জিনিস কোনো কিছু অ্যালাউ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। নমস্কার।